হ্যালো ভিউয়ার্স, কি খবর সবাই? সবাই দেখতে পাচ্ছেন আমার বাজরিকা পাখি এই দোনোটা পেয়ার ডিম দিচ্ছে, এটাও ডিম দিছে। তো আমার টোটাল পাখি কিন্তু 12টার মধ্যে তিনটা পেয়ার ডিম দিছে, আরও একটা বুঝতেছে। মানে ওই যে যেটা সামনে দেখা যাচ্ছে হাড়ির মধ্যে, ও বুঝতেছে ও ডিম দেয় না, ও হয়তো আজকে কালকের মধ্যে দিবে, আমি যা বুঝছি। তো আমার সব পাখি মূলত ডিম দিচ্ছে। তো আগে আমি মূলত একটা পাখি পালতাম, মানে একটা না, মানে এক জোড়া। তো ওইটা তেমন একটা ভালো থাকতো না, ডিম দিত না। কিন্তু যখন আমি একসাথে অনেকগুলো পাখি আনলাম, ওরা দেখলাম যে সবার অ্যাক্টিভিটিস ভালো, সবাই সুন্দর মতো ডিম দিচ্ছে। আর এই পাখিটা দেখেন, ও কিন্তু আলাদা রাখার একটা কারণ হলো যে ও অন্য পাখির ডিম নষ্ট করার চেষ্টা করতেছিল। তো ওরা আমি আলাদা রাখছি, কারণ রিস্ক নেওয়া যাবে না। তবে ও হাড়ির মধ্যে ঢোকার চেষ্টা করতেছে। এখন ও কি ডিম নষ্ট করার চেষ্টা করে নাকি নষ্ট করে ওর ডিম পাড়ার চেষ্টা করে, তাই আমি বুঝতেছি না। তো যাই হোক, ওরে আলাদা রাখছি, ওরে দেখি কয়েকদিন পরে একটা ব্যবস্থা করব। তো ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন।